সাউন্ড শোনা যাচ্ছে ওয়াটারফলের। ওয়েলকাম টু ওয়াকাবা ফলস। তো এটা 10 মিনিট আমাদেরকে নিচে নামতে হবে ওয়াকাবা ফলসে পৌঁছানোর জন্য। তো এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 30 রুপি করে সবাইকে। ওয়াকাবা ফলসে আমার রাস্তাটা বেশ সুন্দর। ভালো লাগছে। Stay where you're enjoying actually the nature, the water. Sound শোনা যাচ্ছে ওয়াটারফলের। আমরা ঝর্ণার শব্দ পাচ্ছি, কাছাকাছি পৌঁছে গেছে। রাস্তাটা বেশ খারাপ, একটু সাবধানতা অবলম্বন করা জরুরি। ওয়াকাবা ফলসের পথেই খুব সুন্দর একটা মিউজিয়াম দিতে পারছে। It is basically green everywhere. যখন হেভি রেইনফল থাকে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, ওগুলো সবগুলোতে কিন্তু ঝর্ণার পানি পড়তে থাকে। আমরা একেবারে ফলসের কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই মৌসুমের কারণে আসলে এখানে পানির তেমন একটা ফ্লো নেই, বাট নর্মালি প্রচুর ফ্লো থাকে। আর যাদের হাইট ফোবিয়া আছে তাদের কিন্তু বেশ ভয় লাগবে এই জায়গাটাতে। দূরে একটু যদি দেখেন খুব সুন্দর লাগছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সাদা মেঘে ঢেকে গেছে জায়গাটা। So it's actually amazing. তো ওয়াকাবা ফল আপনারা দেখতে পাচ্ছেন, পানি পড়ছে। আমরা আগে বলেছি এই মৌসুমে পানি খুব একটা থাকে না, যেহেতু আমরা এসেছি বেসিক্যালি ফেব্রুয়ারিতে। এখানে এপ্রিল থেকে অগাস্ট পর্যন্ত আসার মৌসুম আর কি, ওই সময়টাতে বেশ চমৎকার লাগে সবাই বলে। বাট এই সময়কার সৌন্দর্যটা খুবই ডিফারেন্ট, ইউ ক্যানট ফাইন্ড ইট দ্য সেম ওয়ে ইন আদার টাইম। এনজয় দ্য বিউটি অফ ওয়াকাবা।